হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ ব্যারিস্টার নিলয়। আপনাদের মাঝে আবার চলে আসছি আমার নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হবে সামনের কোরবানির ঈদ উপলক্ষে। এবছর অর্থাৎ 2022 সালের কোরবানির ঈদ আগামী 10ই জুলাই রবিবার। প্রতি বছরই কোরবানির ঈদের আগে আমরা বিভিন্ন হাট এবং ফার্মে যাওয়া হয় আর কি সাপ্তাহিক ছুটির দিনগুলোতে। তো এবারও কোরবানির ঈদ উপলক্ষে আমরা আজকে সাপ্তাহিক ছুটির দিনে যাচ্ছি নবীগঞ্জ ঘাট দিয়ে ওপারে, শীতলক্ষার ওপারে তাসেরগাঁও এলাকাতে। আমার আরেকটি ব্লগ আছে গত বছরের এই একই ফার্মে যেখানে আমরা আজকে যাচ্ছি। ফার্মটির নাম হচ্ছে এসএস ক্যাটল ফার্ম। একই ফার্মে আবার ব্লগ করার কারণ হচ্ছে এবছর নাকি ওরা কিছু ইউনিক ধরনের মহিষের কালেকশন রেখেছে ওদের ফার্মে। মহিষগুলোর নাম হচ্ছে জাফরাবাদী মহিষ। জাফরাবাদী আর আরেকটি ধরন ওরা নিয়ে এসেছে, এগুলোর নাম হচ্ছে নীলিরাভি। তো দেখা যাক, যাই আমরা। চলে আসছি এসএস ক্যাটল ফার্মে। আমার লাস্ট ব্লগ, যে ব্লগটার নাম হচ্ছে ছুটির দিনের ব্লগ, প্রায় 1 বছর আগের, সেখানে এই ফার্মটি অনেক ডিটেইলে দেখানো হয়েছে। আজকে আমরা এত ডিটেইলে হয়তো ফার্মটা দেখব না, কিন্তু যেই মহিষটা আমরা দেখতে এসেছি মেইনলি ওদের কালেকশন, সেগুলো হবে আজকের ব্লগের মেইন আকর্ষণ। চলেন ভেতরের দিকে যাওয়া যাক। দুই হাজার বাইশের কুরবানির ঈদ উপলক্ষে ওরা এবার প্রায় 300-র মতো গরু মহিষ প্রস্তুত করেছে। পিঙ্ক কালারের এই কিউট মহিষগুলো, যেগুলোকে অ্যালবিনো বাফেলো বলা হয়, এগুলো আমার লাস্ট ব্লগে আমি গত বছর দেখিয়েছিলাম। এখানে কিছু গয়ালের কালেকশনও রাখা হয়েছে। এই ছোট ছোট গরুগুলা আসলে গয়াল আর দেশি গরুর ক্রস। চোখের মণি নীল কালার দেখতে এই মহিষগুলোর নাম নীলিরাভি। এগুলা মুর্রা বাফেলো নামেও পরিচিত, দ্য ওয়াটার বাফেলো অফ পাঞ্জাব। এই সেই মহিষ যেটা দেখতে আবারও ছুটে আসা এই ফার্মে। এই মহিষগুলোকে জাফরাবাদী মহিষ বলা হয়, আবার গির নামেও পরিচিত। সুদূর পাঞ্জাব প্রদেশ থেকে ইন্ডিয়ার এই মহিষগুলা নিয়ে আসা হয়। পাঞ্জাব ছাড়াও পাঞ্জাব ইন্ডিয়ান পার্ট এবং পাকিস্তানের দিকেও এই মহিষগুলা পাওয়া যায়। খুবই অদ্ভুত দর্শন এই মহিষগুলা, অত্যন্ত শান্ত প্রকৃতির। মানে মহিষের মধ্যে আছে আপনার জাফরাবাদী আছে আর নীলিরাবি আছে। এগুলো হচ্ছে কি আপনার নীলিরাবি, এই জাফরাবাদী। এটা কি এর কতদিন পারলেন? এটা প্রায় 2.5 মাস। আর জাফরাবাদী গুলা এই 2 সপ্তাহ আনলেন করতে। এগুলো সারা এই দুটো সোল্ড আউট হয়ে গেছে, ফার্মে চলে গেছে লিভার কয়েকদিন পর। মানে সারে গেছে, এবার সাদা মহিষ দিয়ে একটু আনন্দ করছিল। এবার জাফরাবাদী এগুলা আছে কই থেকে? সবাই বাংলাদেশে তো এই না না হায়দ্রাবাদ।
একটি পূর্ণবয়স্ক জাফরাবাদী মহিষের ওজন প্রায় 1000 কেজি বা 1 টনের মতো হয়ে থাকে। এর থেকে বেশি ওজনেরও হয়। সুলতান আর সুলতান আর হারকুলিস কোনটা ওই গেছে চলে গিয়া ব্ল্যাক প্যান্থার আর ব্ল্যাক হর্স আছে। ব্ল্যাক প্যান্থার আর ব্ল্যাক হর্স এই দুটো। বড় বড় কানওয়ালা এই খাসিগুলো তোতাপুরি খাসি নামে পরিচিত। না এটা আসলে রাখছি সরকারি কিছু নির্দেশ আপনার লাগবে আমি তো সিজন পিস আরো 5 জন বাড়াবো। এসএস ক্যাটল ফার্মে আমার আজকের ব্লগটি এখানেই শেষ। আসন্ন কুরবানির ঈদে আমার আরেকটি ব্লগ আসতে পারে, যেটা হবে হাট থেকে গরু কেনার ব্লগ। সে পর্যন্ত ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর বেশি বেশি আমার চ্যানেলে কমেন্ট করবেন আর নিউ ভিউয়াররা সাবস্ক্রাইব করবেন।